হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আবার চলে এসেছি সাইকেল নিয়ে। দেখি আজ আমার জন্য কি খাবার আছে। ওয়াও, স্ট্রবেরি আছে, আম আছে, আবার সবুজ আপেলও আছে। আজ তো মজা এসে যাবে। আর আজকে যদি আমার কোনো ফল উড়ে পালায়, তাহলে সাইকেলে করে গিয়ে ধরে খেয়ে নেবো। চলো তাড়াতাড়ি খেয়ে নেই।